আমার কাছে একটা টাওয়ার একটা এসছে, যেটা একদম নতুন কেনা হয়েছে, কিন্তু কিছুক্ষণ চলার পরে বা দিন চলার পরে এটা সাউন্ড আর ভালো কোয়ালিটি আউটপুট দিচ্ছে না। এখানে দেখুন, এখানে কিন্তু অনেক অপশান আছে এগুলোর, মানে ইকো মুড আছে, এফএম আছে, ইউএসবি কার্ড আছে। তো কিছুক্ষণ চলার পরে এটা নাকি সাউন্ড ঠিকঠাক আউটপুট হচ্ছে না। তো সেটা আমরা দেখে নেব যে কেন আউটপুট ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আমি এই সাউন্ড সিস্টেমটা খুলেছি, এর ভেতরে এটা হচ্ছে মেন বোর্ড। এই বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে 20-30 আইসি ইউজ করা হয়েছে। তো এটার আমি প্রবলেমটা দেখাবো যে কেন হচ্ছে না বা কিভাবে চেক করবেন। তো ফার্স্টে আমরা কি করব না, এই আইসিগুলোকে আমরা টেস্ট করব। সেটা কিভাবে মিটার দিয়েও করতে পারি, না হলেও কিন্তু এমনিতেও বোঝা যাবে। সেটা কিভাবে টেস্ট করবেন আমি দেখাচ্ছি। এটা চালু করে দিয়েছি। এইবার এরকম স্ক্রুড্রাইভার নেবেন বা এরকম চিমটিগুলোও নিতে পারেন। এবার আমি ইনপুট যে সিগন্যালগুলো আছে সেগুলোতে আমি, এগুলো সব ইনপুট সিগন্যাল। দেখুন এই আইসির সাউন্ডটা দেখেছেন, এটারও সাউন্ডটা ঠিক আছে। এটাও ঠিক আছে। এই দেখুন এই আইসিটা কিন্তু প্রবলেম হয়েছে, তার কারণ এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এটাতে প্রবলেমেটিক আওয়াজ পাওয়া যাচ্ছে। এই আইসিটাকে আমরা চেঞ্জ করে দেখব। বোর্ডটা খুলে নিই, দিয়ে দেখাচ্ছি। বোর্ডটা খুলে নিয়েছি। এবার আমার এই আইসিটা প্রবলেম ছিল, তার মানে এই আইসিটাকে আমরা কি করব না, চেঞ্জ করব। সোল্ডারিং পাম্প দিয়েও আপনারা করতে পারেন, নাহলে এর আগেও কিন্তু দেখিয়েছি যে কিভাবে তুলবেন এই আইসিগুলো, সেটাও দেখিয়েছি। তো এখানে আমি একটা নতুন আইসি লাগিয়ে দেখব এটা ঠিক আছে কিনা। এটা আমি আইসিটা খুলে নিয়েছি। আইসিটা খুলে নিয়েছি, এটা তো সব কিছু ঠিকই দেখাচ্ছে, জানি না, তাও আমি চেঞ্জ করে দেখব এটা ঠিক আছে কিনা। আইসিরও প্রবলেম থাকতে পারে অনেক সময়। বাটার, আইসির গায়ে এরকম একটু একটু বাটার লাগাতে কিন্তু ভুলবেন না। আমি মজা করছিলাম, এটা হিটসিঙ্ক কম্পাউন্ড, এটা অবশ্যই আপনাদের ইউজ করতে হবে। আগে এটা টেস্ট করে দেখে নিই, তারপরে লাইন ইন। তো আইসিটি চেঞ্জ করতে আমার হোম থিয়েটার একদম ঠিক হয়ে গেছে। দেখা হবে আবার পরের ভিডিওতে।